হ্যালো ফ্রেন্ড, মাই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমরা শিখব যে ডায়োড কীভাবে চেক করা যায়। ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড, এসএমপিএস, হোম থিয়েটারে বিভিন্ন সার্কিট বোর্ডে ডায়োড ইউজ করা হয়। তা আমরা আজকে শিখব কীভাবে ডায়োড টেস্ট করা যায়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমরা দেখব ডায়োডের দেখতে পাচ্ছেন এই সাদা যে দাগটি আছে, এটি ব্ল্যাক পয়েন্ট আর এটি হচ্ছে রেড পয়েন্ট, মানে প্লাস, আর এটি হচ্ছে মাইনাস। আমাদের প্লাসটা প্লাস এবং মাইনাসটা মাইনাসে ধরলে যে কোনো একটি কোড আসবে। প্লাসটা প্লাস, মাইনাসটি মাইনাসে ধরলে একটি কোড আসবে, আর মাইনাসটা প্লাসে ধরলে, প্লাসটা মাইনাসে ধরলে কোনো কোডই আসবে না। তাহলে এই ডায়োডটি ওকে আছে। চলুন আমরা দেখে নেওয়া যাক। ফার্স্টে আমরা মাল্টিমিটারের কন্টিনিউটি পয়েন্টে রাখবো। দেখতে পাচ্ছেন এই ডায়োডটি, দেখতে পাচ্ছেন এই মাইনাসটি মাইনাস দিকে রাখলাম আর প্লাসটি প্লাসে ধরলাম। আমাদের কোড আসছে, দেখতে পাচ্ছেন 409, এবং উল্টো সাইডে কোড আসবে না। এই ডায়োডটি ওকে আছে। 2 নম্বর চেক করে নেব। ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এটি বিপ করছে, এটি খারাপ আছে। ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এটি কোড আসছে 519, উল্টো সাইডে কোনো কোড আসছে না, মানে ডায়োডটি ওকে আছে। দেখতে পাচ্ছেন কোনো ভ্যালু শো করছে না, উল্টে নেব। এই ডায়োডটির দুদিকেই কোনো ভ্যালু শো করছে না, মানে এই ডায়োডটি খারাপ আছে। ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এটি বিপ করছে, মানে এই ডায়োডটি খারাপ আছে। সো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।